আসসালামু আলাইকুম। সিস্টেম একাডেমি কেয়ারের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজ শুরু করছি ইংলিশ সেকেন্ড পেপার গ্রামার কানেক্টরস। কানেক্টরস খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস। এটা প্রত্যেক পরীক্ষাতে আসে, স্পেসিক্যালি এটা 8 থেকে শুরু করে 12 পর্যন্ত সব ক্লাসই এটা পরীক্ষাতে, বোর্ড পরীক্ষাতে আসে। আর এই জন্য এটা আপনি প্রথম থেকে খুব ভালোভাবে শিখবেন একবার, তাহলে আর শিখতে হবে না। আর কানেক্টর শেখার সময় একটা জিনিস সব থেকে বেশি ইম্পর্টেন্ট খেয়াল রাখবেন, অর্থটা। আর সেকেন্ড হলো, আপনি যখন কানেক্টর শিখবেন দেখবেন যে সেম কানেক্টর একাধিক জায়গায় বসতে পারে কিনা, বা ওই কানেক্টরটা ওখানে কেন বসবে না। এই পার্থক্যটা যদি বুঝতে পারেন তাহলে কানেক্টর আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি সলভ করব এসএসসি দিনাজপুর বোর্ড 2019। পিপল ইউজুয়ালি ওয়ান্ট টু, লোকজন সাধারণত চায়, হ্যাভ দেয়ার ওন ওয়ে, নিজের মতো চলতে। দে ওয়ান্ট টু থিঙ্ক, তারা চিন্তা করে, অ্যান্ড অ্যাক্ট ড্যাশ দে লাইক, অ্যাস দে লাইক। এখন আমরা অ্যাস কেন বসলো এখানে, বা কি বসতে পারে? তাহলে আমরা এ নাম্বারটা বললাম অ্যাস, তাহলে এখানে অ্যাস। এখন এখানে অ্যাস ছাড়া আর কি বসতে পারে আপনি বলেন? অর্থটা পড়ি। পিপল, আমরা একটু ব্যাখ্যাটা একটু করি। অ্যাস কিন্তু তিন ক্ষেত্রে বসতে পারে। অ্যাস বসতে পারে অ্যাডভার্ব হিসেবে, অ্যাস বসতে পারে কনজাংশন হিসেবে, অ্যাস বসতে পারে প্রোনাউন হিসেবে। প্রোনাউন হিসেবে বসলে যে বা যা হয়, অ্যাডভার্ব বা কনজাংশন দুই ক্ষেত্রেই কারণ বোঝানো হয়। বা এখানে অনেক সময় মতো, এরকম সেম অ্যাস, তার মতো, দুই ক্ষেত্রেই কারণ। তাহলে সেম অ্যাস বাট তিন ক্ষেত্রে তিন ভাবে ইউজ করা, এটা খেয়াল রাখবেন। তাহলে এখানে দেখেন, পিপুল ইউজুয়ালি ওয়ান্ট টু হ্যাভ দেয়ার ওন ওয়ে, নিজের মতো চলতে চায়। দে ওয়ান্ট টু থিঙ্ক, তারা চিন্তা করে, অ্যান্ড অ্যাক্ট, তারা চিন্তা করে এবং কাজ করে, অ্যাস দে লাইক, তাদের মতো করে। তাহলে এখানে অ্যাস। এখন যদি এখানে অ্যাস ছাড়া আর কি বসতে পারতো? অ্যান্ড, বাট অ্যান্ড কিন্তু একটা লিখছে, এই জন্য আর বসে নাই, আর এখানে অন্য কোনো অপশন নাই। ওকে, ড্যাশ অন ক্যান নট হ্যাভ ওনস ওন ওয়ে অল দ্য টাইম। এখন এই লাইনটার অর্থটা একটু ভালো মতো বুঝবেন। এই হ্যাভ হ্যাজ কেন বসে? হ্যাভ হ্যাজ বসে ব্যক্তি মালিকানা। যেমন আপনার বললেন যে আমার একটি গাড়ি আছে, একটি বাড়ি আছে, আমার একটি কলম আছে, আই হ্যাভ আ পেন। এখানে এই হ্যাভ হ্যাজ বসে ব্যক্তি মালিকানা। তো এখানে লাইনটা হলো, অন ক্যান নট, একজন পারে না, হ্যাভ ওনস ওয়ে, নিজের মতো চলতে, অল দ্য টাইম, সব সময়। কারণ আমি চাইলে সবসময় কেউ নিজের মতো চলতে পারবো না। পরিবেশ, সার্কামস্টেন্স, অর্থাৎ পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমাকে মানায় নিতে হবে। তাহলে এটা কিন্তু ভিন্ন, অর্থাৎ এখান থেকে অবশ্যই বাট হবে, কিন্তু স্পেসিফিক আমাদের এখানে স্টার্টিং শুরু, এই জন্য এখানে বাট বড় হাতের অক্ষর। লাইনটা আমি আবার বলি। পিপুল ইউজুয়ালি ওয়ান্ট টু হ্যাভ দেয়ার ওন ওয়ে, লোকজন চায় নিজের মতো চলতে। দে ওয়ান্ট টু থিঙ্ক, তারা চিন্তা করে, অ্যান্ড অ্যাক্ট, কাজ করে, তারা চিন্তা করে এবং কাজ করে, অ্যাজ দে লাইক, তাদের মতো করে। ড্যাশ অন ক্যান নট হ্যাভ ওনস ওয়ে অল দ্য টাইম, কিন্তু একজন পারে না হ্যাভ ওনস ওয়ে, ওন ওয়ে, নিজের মতো করে চলতে বা মানায় নিতে, অল দ্য টাইম, সব সময়। এ পারসন ক্যান নট লিভ, একজন লোক পারে না বাস করতে, ইন অ্যান এনভায়রনমেন্ট, একটা পরিবেশে, উইথাউট, ব্যতীত, কনসিডারিং দ্য ইন্টারেস্ট অফ আদার্স, বিবেচনা করে, অন্য, দ্য ইন্টারেস্ট অফ আদার, অন্যের ইন্টারেস্ট মানে কি? ইচ্ছা বা ইচ্ছা বোঝানো, ইন্টারেস্ট অফ আদার্স ড্যাশ। তার মানে এখানে পাশাপাশি কোন কানেক্টর আছে? অ্যাজ ওয়েল অ্যাজ, অর্থাৎ পাশাপাশি। পাশাপাশি ইংলিশ হলো অ্যাজ ওয়েল অ্যাজ হিজ ওন ইন্টারেস্ট। তার মানে বাস করতে গেলে নিজের ইন্টারেস্টের পাশাপাশি বাইরের ইন্টারেস্ট, মানে বাইরের লোকদের ইন্টারেস্টটা দেখতে হবে। পিপুল ইন সোসাইটি, সমাজে, মে টেক দেয়ার ওন ডিসিশন, সমাজে নিজের ডিসিশন দিয়ে চলে। ড্যাশ দিস ডিসিশন, লোকজন সমাজে নিজের ডিসিশন, নিজের মত দিয়ে চলে, কিন্তু এই মতটা জন্য কি না হয়, কোনো ক্ষতি হয়। এখানে বাট, কিন্তু, বাট দিস ডিসিশন উড নট বি আনজাস্ট, অবিচার বা অন্যায়, এগুলো হয়। ড্যাশ হার্মফুল টু আদার্স, আনজাস্ট, অবিচার, হার্মফুল বা ক্ষতিকর, তাহলে আনজাস্ট অর হার্মফুল। আমি আবার একবার বলে দিলাম। পিপুল ইউজুয়ালি ওয়ান্ট টু হ্যাভ দেয়ার ওন ওয়ে, মানুষ চায় নিজের মতো চলতে। দে ওয়ান্ট টু থিঙ্ক, তারা চিন্তা করে, অ্যান্ড অ্যাক্ট, চিন্তা করে এবং কাজ করে,
ড্যাশ দে লাইক, তারা যেমন চায়, অ্যাস দে লাইক, তাদের মতো। ড্যাশ অন ক্যানট হ্যাভ ওনস ওয়ে অল দ্য টাইম, কিন্তু সবাই পারে না তার নিজের মতো চলতে সব সময়। এ পারসন ক্যান নট লিভ ইন অ্যান এনভায়রনমেন্ট, একজন লোক ক্যান নট লিভ, বাস করতে পারে না, ইন অ্যান এনভায়রনমেন্ট, একটা পরিবেশে, উইথাউট কনসিডারিং দ্য ইন্টারেস্ট, অন্যের ইচ্ছা খুশি, অফ আদার্স, ড্যাশ হিজ ওন ইন্টারেস্ট, তার মানে অন্য জায়গায় বাস করতে গেলে নিজের ইন্টারেস্টের পাশাপাশি, নিজের খুশি পাশাপাশি, নিজের ইচ্ছার পাশাপাশি অন্যের ইন্টারেস্ট বা ইচ্ছাটাও পাশাপাশি পালন করতে হবে। তাহলে অ্যাজ ওয়েল অ্যাজ মানে পাশাপাশি। পিপুল ইন সোসাইটি, সমাজে, মেনি মে টেক দেয়ার ওন ডিসিশন, লোকজন সমাজে সাধারণত নিজেরাই নিজেদের সিদ্ধান্ত নেয়, ড্যাশ দিস ডিসিশন, বাট, কিন্তু এই সিদ্ধান্তটি ওট নট বি আনজাস্ট, যেন অবিচার না হয়, আর হার্মফুল, তাহলে এখানে আনজাস্ট আর হার্মফুল সেম কোয়ালিটি, তাহলে দুটো যেন না হয়, আনজাস্ট না হয় অথবা হার্মফুল না হয় টু আদার্স। আশা করি বুঝতে পারছেন। সিস্টেম একাডেমি কেয়ারের পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।